আজ আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, গন্ধরাজ লেবু চিকেন। তার জন্য যা যা উপকরণ লাগবে: টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি গন্ধরাজ লেবুটাকে ভালো করে মেশিন দিয়ে কুচিয়ে দেব, মানে ছোকলাটাকে ভালোভাবে দেব। আপনারা ভালোভাবে দেবেন, সাবধানে সাদা অংশটা যেন না যায়, তাহলে তিতে লাগবে খেতে। উপরে ছোকলাটাই দেবে, তাতে দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি শুধু সবুজ অংশটাই দিয়েছি। ওই লেবুটারই আগে কেটে লেবুটার রস দেব। এবার ভালো করে মিক্স করে নেব সব মশলাগুলো। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিক্স করেছি। এরপর এর ভিতরে এক এক করে মাংসের টুকরোগুলো দিয়ে দেব। ভালো করে মেখে নেব মাংসগুলো। আমার মাংসগুলো মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেজপাতা দিলাম, আস্তা গরম মশলা, গোলমরিচ, ভালো করে নেড়ে দেব। এবার আমি পেঁয়াজ বাটা দিব, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ভালো করে নেড়ে দেব। পরিমাণ মতো লবণ, যেহেতু আগে আমি লবণ দিয়ে রেখেছি মাংসতে, গরম মশলা গুঁড়ো। এবার আমি মাংসগুলো দিয়ে দেব এক এক করে। ভালো করে নাড়াচাড়া করে নেব মাংসগুলো। যাতে মশলাগুলো মাংসতে ঢোকে। এবং 15 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 15 মিনিট পরে ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে জল বেরিয়ে এসছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখতেই পাচ্ছেন অনেকটা জল বেরিয়ে এসছে। এবার আমি গাবলায় যে মশলাগুলো ছিল সেটা ধুয়ে জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু বেশি জল লাগবে না, অনেকক্ষণ ঢেকে ঢেকে কষাচ্ছিলাম। এবার আমি কাঁচা লঙ্কা দিলাম, তাতে সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ আসবে। চিনি দিলাম, লেবুগুলো টুকরো টুকরো করে কেটে দিলাম, ভালো করে নেড়ে দেব। লেবু পাতাও দিয়েছিলাম, তাতে সুন্দর গন্ধ আসবে। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দিলাম। আমার গন্ধরাজ লেবু চিকেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সার্ভ করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এমনকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন।